ভাইয়া কোরবানির ঈদ তো সামনে, ডিপ ফ্রিজের কিন্তু খুব ডিমান্ড থাকে, সো আজকে কি কোনো অফার থাকছে ডিপ ফ্রিজে? ডিপ ফ্রিজ অফার থাকবে, দেখেন এখানে দেখেন 250 লিটার ডিপ ফ্রিজ আছে। আচ্ছা কনকা ডিপ ফ্রিজ, হিউজ স্পেস, একদম ব্র্যান্ড নিউ ডিপ ফ্রিজ, এবং সাথে কিন্তু স্ক্র্যাচ কার্ডও কিন্তু থাকবে। আচ্ছা। আপনি দেখেন এখানে 200 লিটারের ডিপ ফ্রিজ আছে। আপনি দেখেন কালারগুলো দেখেন, একদম থিন অনেক ওয়ান জোস। ব্যবহার করা, যেটা দেখেন হাইড্রোলিক কিন্তু ভাইয়া। এই দেখেন ধীরে ধীরে আমি হাত ছেড়ে দিয়েছি, ধীরে ধীরে রাইট রাইট। ডিপ, নরমাল এবং চিলার 3 ভাবে ব্যবহার করতে পারবেন। আচ্ছা। বাংলাদেশে একমাত্র ডিউরেবল হাইসেন্সের ইনভার্টার ডিপ ফ্রিজ, 189 লিটার। প্রত্যেকটা ডিপ ফ্রিজ থাকবে মেগা ডিসকাউন্ট অফার, এবং সাথে ডেলিভারি ফ্রি থাকবে।